আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যে এখন যাচ্ছি বিএনএর অভিমুখে। বিএনএ হচ্ছে বাংলাদেশ নেভাল একাডেমি। এখন আমরা চলে আসছি অলরেডি এয়ারপোর্টের কাছাকাছি, আর কিছুটা সামনেই নেভাল একাডেমি। আমার বাম পাশে যে নদীটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কর্ণফুলী রিভার, আর কর্ণফুলী রিভার একটু সামনেই, মানে আমি যেখানে যাচ্ছি বিএনএ তার সামনে কিন্তু সমুদ্র, অর্থাৎ নদী এবং সমুদ্রের মিলনস্থল। জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর। এই রাস্তার পাশে বসে, এখানে না অবশ্য, আর একটু সামনে জাস্ট বিবরণ দিচ্ছি, ওই রাস্তাটির পাশে বসে বিকেলবেলা মারাত্মক আড্ডা হয়। আর ওখানে কাঁকড়া ভাজা, ব্যাং ভাজা, তারপরে আরও অনেক অনেক জিনিস পাওয়া যায়। সি ফুড তো আছেই। 15-16 বছর আগে দেখতাম ওয়াইনও বিক্রি হয় অ্যাভেলেবল। আপনি ফরেন ওয়াইন, দেশি ওয়াইন সবই পাওয়া যায়। বোট ক্লাব পার হয়ে এলাম। এই সেই নেভাল এরিয়া, এই রোডটা। এই যে এই পাশে বসে লাল সাদা যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই নদীর পাশে এখানে বসে খুব সুন্দর বাতাস আসতে থাকে। চারিদিকে মানে যথেষ্ট একটা সুন্দর দৃশ্য। আর আপনার নদী দিয়ে ক্রমাগত বিদেশি জাহাজ এবং লাইটার ভেসেলগুলা আসা যাওয়া করতে থাকে। এখানে প্রচুর মানুষের আড্ডা হয়, সন্ধ্যা পর্যন্ত থাকে, রাত 8টা পর্যন্ত বা 10টা পর্যন্ত থাকে। আর বর্তমানে কী অবস্থা সেটা জানি না, তবে আমি দুপুরবেলা আসছি, ভর দুপুর, যখন কেউ নেই। আমার কাছে অবশ্য এই দুপুর বা সকাল এই সময়টা ভালো লাগে একটা কারণ তখন নিরিবিলি থাকে, কোনো ঝামেলা থাকে না, কেউ এসে ডিস্টার্ব করে না, পুরো পরিবেশটাই কোলাহল মুক্ত থাকে। আর সাধারণত সকালের দিকেও এই ঘোরার স্পটগুলোতে তেমন কোনো লোকই থাকে না, নিজেদের মতো করে সময় কাটানো যায়। যদিও রোদটা একটু সমস্যা করে, একটু না, বেশ ভালোই সমস্যা করে। আসলে ঘোরাঘুরির জন্য বিকেলটাই হচ্ছে বেস্ট। কিন্তু আমি যেহেতু ওয়ান ডে ট্যুরগুলো করি, যার কারণে আমার পক্ষে সম্ভব হয় না বিকেলের বেলা যাওয়া, কারণ আমাকে ফিরে আসতে হয় আবার। তো আর কি, আজকে পথে যেতে যেতে আপনাদেরকে বিএনএটা দেখিয়ে দিলাম, বিএনএর এরিয়াটা।